ଯାହାକି ଦେଖନ୍ତୁ ଆମେ କଣ ଦେଖିବା ଯେ ନା କୃଷିର ଆମର କିଛି ତିନିଟା ଆମେ କୃଷିକୁ ଆମେ ଦେଖିବା ମୁଖ୍ୟତଃ ଗୋଟେ ଆମେ ଦେଖିବା କଣ ଯେ ଆଧୁନିକ କୃଷି ପ୍ରଣାଳୀ, ଆଉ ହେଲା ପ୍ରାକୃତିକ କୃଷି, ଆଉ ହେଲା ଜୈବିକ କୃଷି। ଆମର କହନ୍ତି କୃଷି ତିନି ପ୍ରକାର ଅଟେ, ବୁଝିଲା ନା? ଆମେ କହିପାରିବା ମାନେ ତିନିଟା ପ୍ରକ୍ରିୟାରେ ଆମେ କଣ କରୁଛନ୍ତି ନା ଖାଦ୍ୟ ଶସ୍ୟକୁ ଆମେ କଣ କରୁଛନ୍ତି ଉତ୍ପନ୍ନ ଆମେ କରୁଛନ୍ତି। ଆଧୁନିକ ପ୍ରଣାଳୀରେ ଆମେ କରିପାରିବା ମାନେ ଲୋକମାନଙ୍କର ଆବଶ୍ୟକତା ଅନୁଯାୟୀ, ଯଦି ତୀବ୍ରତାର ସହିତ ଯଦି ସେମାନଙ୍କର ଆବଶ୍ୟକତା ପୂର୍ଣ୍ଣ କରିବାକୁ ଥିବ ତେବେ ଆମେ ଆଧୁନିକ କୃଷି ପ୍ରଣାଳୀ ଅବଲମ୍ବନ କରିବା ପାଇଁ ପଡିବ। ତାପରେ ଆମର ହଉଛି ପ୍ରାକୃତିକ କୃଷି, ଯୋଉଟାକି ଆମର ବର୍ତ୍ତମାନ ସରକାର ବି ମଧ୍ୟରେ କଣ କରିଛନ୍ତି ନା ଆମର ବର୍ତ୍ତମାନ ଯୋଉ ବଜେଟ ହେଇଛି ସେ ବଜେଟରେ କଣ କରିଛନ୍ତି ସେ ନ୍ୟାଚୁରାଲ ଫାର୍ମିଂକୁ କଣ କରିଛନ୍ତି ନା ବେଶୀ ପ୍ରୋତ୍ସାହନ ଦେଇଛନ୍ତି। ଆକୁ ହିଁ ଆମେ କଣ କହୁଛନ୍ତି ନ୍ୟାଚୁରାଲ ଫାର୍ମିଂ। ଆପଣ କହିଲେ ନ୍ୟାଚୁରାଲ ଫାର୍ମିଂ ମାନେ କଣ, ଏଇଟା ଆମେ ପଢିବା। ଆଉ ଗୋଟେ ଆମର କଣ ଅଛି ନା ଅର୍ଗାନିକ ଏଗ୍ରିକଲଚର, ଅର୍ଗାନିକ ଫାର୍ମିଂ। ଫାର୍ମିଂ ମାନେ କଣ ଯେ ଆମର କୃଷି, ଆମେ ଏଇ ଦିଟା ବି ପଢିବା। କିନ୍ତୁ ଏ ଦିଟା ପଢିବା ପୂର୍ବରୁ ଏମାନଙ୍କର ଫାଇଦା ଜାଣିବାକୁ ହେଲେ ଆମେ ଟିକେ ପ୍ରଥମେ କଣ ଆଧୁନିକ କୃଷି ପ୍ରଣାଳୀଟା କଣ ଯେ ଡିମେରିଟ୍ ଜାଗା ଜାଣିବା ପାଇଁ ବୋଲି ପଡିବ, ନଚେତ ଆମେ ଦୁଇ ପଇସା ପଡ଼ିବା। କାହିଁକି ନା ଏଇ ଜାଗାରେ ଉତ୍ପନ୍ନ ଆମର କଣ ହେଇଥାଏ ମାନେ ଲୋକମାନଙ୍କର ଆବଶ୍ୟକତା ଅନୁଯାୟୀ ଆମେ ଖାଦ୍ୟଶସ୍ୟ ଉତ୍ପନ୍ନ କରିପାରିବା ନାହିଁ, କିନ୍ତୁ ଏହା ଆମେ ଲୋକମାନଙ୍କର ଆବଶ୍ୟକତା ଅନୁଯାୟୀ ଆମେ କଣ କରିପାରିବା ଖାଦ୍ୟଶସ୍ୟକୁ ଉତ୍ପନ୍ନ କରିପାରିବା। ହେଲେ ଆମେ ଡିମେରିଟ୍ ଜାଣିଲେ ଏହାର ଉପକାରିତା ଆମେ ଜାଣିବା। ଡିମେରିଟ୍ ଜାଣିବା ପୂର୍ବରୁ ବର୍ତ୍ତମାନ ମୁଁ ଆପଣଙ୍କୁ କହିଦେଉଛି ଆଧୁନିକ କୃଷି କହିଲେ କଣ ବୁଝ। ଆଧୁନିକ କୃଷି କାହାକୁ କହିବା ମାନେ ଜନବହୁଳ ରାଷ୍ଟ୍ର ଗୁଡ଼ିକରେ ଲୋକମାନଙ୍କର ଖାଦ୍ୟର ଆବଶ୍ୟକତାକୁ ପୂରଣ କରିବା ପାଇଁ ଯେଉଁ ସବୁ ଉନ୍ନତ ଧରଣର ଜ୍ଞାନକୌଶଳ ଲଗାଇ, ଯେପରି ଭାବରେ ଆମର ହେଇଗଲା କ'ଣ ଯେ ଉନ୍ନତ ଧରଣର ବିହନ, ଉନ୍ନତ ଧରଣର ରାସାୟନିକ ସାର, ଉନ୍ନତ ଧରଣର କୀଟନାଶକ ପ୍ରୟୋଗ କରିକିରି ଖାଦ୍ୟ ଶସ୍ୟକୁ ଅଧିକ ଉତ୍ପନ୍ନ କରାଯାଇଥାଏ, ତାହା ବି ଆମେ କ'ଣ କହିଲେ ଆଧୁନିକ କୃଷି ବେଲିକିରି କହିଲେ, ବା ଯାହାକୁ ଆମେ ମଡର୍ନ ଫାର୍ମିଂ ବେଲିକିରି କହୁଛନ୍ତି। ମାନେ ଯୋଉଠିକି ଅଧିକ ଲୋକମାନେ ଅଛନ୍ତି ଏବଂ ସେମାନଙ୍କର ଖାଦ୍ୟର ଆବଶ୍ୟକତା ପୂରଣ କରିବା ପାଇଁ ବୋଲି ଆମେ ଏହି ପ୍ରଣାଳୀ ଅବଲମ୍ବନ କରୁ। ମାନେ ଏପରି ଭାବରେ ଆମେ ବୀଜ, ବୀଜ ମାନେ କ'ଣ ଯେ ଖାଦ୍ୟର ଫସଲର କ'ଣ ଯେ ଦାନା ଗୁଡ଼ିକୁ ବନେଇବା ଯେ ଗୋଟିଏ ଦାନାରେ ଅଧିକ ପରିମାଣର କ'ଣ ଖାଦ୍ୟଶସ୍ୟ ଉତ୍ପନ୍ନ ହେବ। ହେଲେ ଏହା ଭାରତୀୟ ମାଟିରେ ଗୋଟେ ପ୍ରକାର ପ୍ରୋବ୍ଲେମ୍ ରହୁଛି। ଆପଣ କହିଲେ ଏତେ କୀଟନାଶକ ଔଷଧ କାହିଁକି ପକେଇବା, ଏତେ ରାସାୟନିକ ସାର କାହିଁକି ପକେଇବା? ଦେଖନ୍ତୁ କୀଟନାଶକ ଔଷଧ ପ୍ରୟୋଗ କରାଯାଇଥାଏ କାହିଁକି ନା ଯେପରି ଭାବରେ ଫସଲକୁ ରୋଗ ନ ଲାଗିବ। ବିଭିନ୍ନ ପ୍ରକାର ମଣିଷକୁ ଯେପରି ରୋଗ ହେଉଛି ଫସଲକୁ ମଧ୍ୟ ବିଭିନ୍ନ ପ୍ରକାର ରୋଗ ହେଇଯାଇଥାଏ। ଆମେ ଯେପରି ଭାବରେ ମେଡିସିନ ଖାଉଛନ୍ତି ସେମାନଙ୍କୁ ମଧ୍ୟ ମେଡିସିନ ଦେବାକୁ ପଡିବ, ମାନେ ସେମାନଙ୍କୁ କୀଟନାଶକ ଔଷଧ ପକାଯାଇଥାଏ। ଆପଣ କହିଲେ ରାସାୟନିକ ସାର କାହିଁକି ପକାଉଛନ୍ତି ନା ମାଟିର ଉର୍ବରତାକୁ କ'ଣ କରିବା ପାଇଁ ବୋଲି, ବଢ଼ାଇବା ପାଇଁ ବୋଲି ଆମେ କାହାକୁ ପ୍ରୟୋଗ କରୁଛନ୍ତି ରାସାୟନିକ ସାର। ଆପଣ କହିଲେ ଭାରତରେ ମାଟିରେ ବି ମଧ୍ୟ ଅନୁର୍ବର ଦେଖିବାକୁ ମିଳୁଛି କି, ବୋଲେ ହଁ ମାଟିରେ ବି ମଧ୍ୟ ଅନୁର୍ବର ଦେଖିବାକୁ ମିଳୁଛି। ମାଟିରେ କେତେବେଳେ ଉର୍ବର ହବ ନା ଯେତେବେଳେ ସେଥିରେ ଆମର ଏନ୍ପିକେ ର ପରିମାଣ ସମାନ ମାତ୍ରାରେ ଥିବ। ଆପଣ କହିଲେ ଏନ୍ପିକେ ମାନେ କଣ, ଦେଖନ୍ତୁ ଏନ୍ରେ ହେଲା ଆମର କଣ ନାଇଟ୍ରୋଜେନ, ପିରେ ହେଲା ଫସ୍ଫରସ୍, କେ ରେ ହେଲା ପଟାସିୟମ। ମାନେ ଭାରତୀୟ ମାଟିରେ ଏ ତିନିଟାର ପରିମାଣ କଣ ଯେ ରହିବା ପାଇଁ ବୋଲି ପଡିବ। ଆପଣ ଜାଣିକି ଆଶ୍ଚର୍ଯ୍ୟ ହେବେ ନା ଆମର ଫସ୍ଫରସ୍ ଏବଂ ପଟାସିୟମ ତ ଭାରତୀୟ ମୃତ୍ତିକାରେ ଦେଖିବା ପାଇଁ ମିଳୁଛି, କିନ୍ତୁ ନାଇଟ୍ରୋଜେନ ପରିମାଣ ଭାରତରେ କଣ ଅଛି କମ ଦେଖିବା ପାଇଁ ବୋଲି ମିଳୁଛି। ଏହି ନାଇଟ୍ରୋଜେନର ପରିମାଣକୁ ହିଁ କଣ ବଢାଇବା ପାଇଁ ବୋଲିକିରି ଆମେ କଣ କହୁଛନ୍ତି ୟୁରିଆ, କଣ କହୁଛନ୍ତି ୟୁରିଆ, ୟୁରିଆ ଡିଏପି ଏଗୁଡ଼ିକୁ ଆମେ କଣ ପ୍ରୟୋଗ କରୁଛନ୍ତି। ଦେଖିଦେବେ ପିଢ଼ିଆ ଯାକ ଆମେ କିଣୁଛନ୍ତି ନେଇକି ଚାଷ ଜମି ଗୁଡ଼ିକରେ ୟୁରିଆ ଡିଏପି ଏଗୁଡ଼ିକୁ ଆମେ କଣ କରୁଛନ୍ତି ବ୍ୟବହାର କରିକିରି ମାଟିର ଉର୍ବରତାକୁ ବୃଦ୍ଧି କରୁଛନ୍ତି। ମାନେ ମାଟିରେ ଯାହା ଆମର ଯୋଉ କଣ ଅଛି ନା ଆମର ଯୋଉ ମାଟିରେ ଯୋଉ ନାଇଟ୍ରୋଜେନ ପରିମାଣ ଯୋଉ କମ ଅଛି ତାକୁ ବଢାଇବା ପାଇଁ ଚେଷ୍ଟା କରୁଛନ୍ତି, ଯାହାଫଳରେ ଆମେ ମାଟିର ଉର୍ବରତା ବଢାଇବା ପାଇଁ ବୋଲି ଆମେ କଣ କରିଦେଲେ ରାସାୟନିକ ସାର ପ୍ରୟୋଗ କରିଦେଲେ ଏବଂ ଫସଲ ଅଧିକ ଉତ୍ପନ୍ନ ହେବା ପାଇଁ ବୋଲି ଆମେ ଡିଏନ୍ଏ ର କଣ ମାନେ ଆମେ କଣ କରିଦେଲେ ନା ଜେନେଟିକ ଡାଇଭର୍ସନ କରିଦେଲେ ଫସଲ ଗୁଡ଼ିକର, ମାନେ ଆମେ କହିଦେଲେ କଣ ଯାହାକୁ ଆମେ କରୁଛେ ହାଇବ୍ରିଡ୍ ଫସଲ ଆମେ କଣ ଧରିପାରିଲେ ଉନ୍ନତ ଧରଣର ବିହନ ଧରିପାରିଲା ସେ ବୁଣିଦେଲେ ଏବଂ ଲୋକମାନଙ୍କର ଆବଶ୍ୟକତା ଆମେ ପୂରଣ କରିଦେଲେ। ଏହା ତାହେଲେ ଆମେ ଖାଦ୍ୟର ଆବଶ୍ୟକତା ପୂରଣ କରିବା ପାଇଁ ଆମେ କରିଛନ୍ତି। ଆଉ ଆମର ପ୍ରଥମ ପଞ୍ଚବାର୍ଷିକ ଯୋଜନା ଭାରତରେ ଯୋଉ ଲାଗୁ ହେଇଥିଲା ସେଠି ହିଁ ଆମର କହନ୍ତି ମହାଲବିଶ, ଆମର ଯୋଉ ମହାଲବିଶଙ୍କ ନେତୃତ୍ୱରେ ଆମର କଣ କରାଯାଇଥିଲା ଉନ୍ନତ ଧରଣ ବିହନ ରାସାୟନିକ ସାର କୀଟନାଶକ ଔଷଧ ଏତେ ନା ପୁରା ପୁରା ଆମେ ବିଲରେ ପ୍ରୟୋଗ କଲେ ଯେ ଖାଦ୍ୟ ଶସ୍ୟ ଆମର କଣ ହେଲା ଅଧିକ ଉତ୍ପନ୍ନ ହେଲା ଏବଂ ଆମେ ଆମ ଦେଶର ଲୋକମାନଙ୍କର ଆବଶ୍ୟକତା ପୂରଣ କରିବା ପରେ ଅନ୍ୟ ଦେଶର ଆବଶ୍ୟକତା ବି ମଧ୍ୟ ପୂରଣ କଲେ। ଏତିକି ଆପଣ ବୁଝିପାରିଲେ? ହେଲେ ଏଇଟା ଆମର ଡିମେରିଟ୍ କଣ, ଦେଖନ୍ତୁ ଆମେ ଯେତେ ଅଧିକ ପରିମାଣର ରାସାୟନିକ ସାର ପ୍ରୟୋଗ କରିବା ମାଟିରେ
মাটির উর্বরতা সাংগে সাংগে বড়ি যাব, তারপরে সাংগে সাংগে কম হয়ে কমি বি মানে পুরাপুরি ডাউন বি হয়ে যেতে। আমি কোণ করা কীটনাশক ঔষধ প্রয়োগ করা ফসল গুড়ি কীটনাশক ঔষধ প্রয়োগ করা সেই ফল গুড়ি যেতে আমি খাদ্য রূপে গ্রহণ করা মানে সেই কীটনাশক ঔষধর বি কিছু পরিমাণের অংশ এবং আমার এই রাসায়নিক সারর বি কিছু পরিমাণের অংশ আমার শরীরকে বি মধ্যে যাব এবং আমার শরীরকে বিভিন্ন প্রকার রোগ বি হলে হব। আপনার জাগিপার্থে যে কোণ যে না যেত আমি অধিক পরিমাণের ডিএপি ইউরিয়া যেত আমি কোণ বিলরে প্রয়োগ করে থাকে সেতবে ধান গছ হোক নহলে মাণ্ডিয়া গছ হোক সে কোণ এই মাটি সে মিশিগলে এবং মাটির খনিজ দ্রব্য গুড়ি অবশোষণ করি কি আনি থাকে না বৃক্ষ আনি থাকে মানে এই ধান গছ বি কোণ গলা না খনিজ দ্রব্যকে অবশোষণ করা বাটরে এই ইউরিয়া ডিএপি কু অবশোষণ করে আনলা এবং চাউল গুড়ি আমার কোণ যা ধান গুড়ি তার কিছু কিছু পরিমাণের কোণ না ইউরিয়া এবং ডিএপি দেখা মিলুছে তাকে আমি আনলে খাইলে খাই সারা পরে সাংগে সাংগে তার প্রভাব দেখা মিলবনি কিছু অধিক সময় পরে আমার কোণ হয়ে থাকে পেটের বিভিন্ন প্রকার সব কোষর বিভাজন অধিক হয়ে যাই যাকে আমি কো যদি কোণ ক্যান্সার হয়ে গলা স্টোন হয়ে গলা এ সব যা কোর কারণ অটে না এই ইউরিয়া এবং ডিএপি কু অধিক পরিমাণে যেত আমি কোণ করছি চাষ জমিরে প্রয়োগ করছি সেতবে এই জায়গায় আমি কোণ হয়ে যাচ্ছি না আমার পেট কাটুছি স্টোন হয়ে গলা বিভিন্ন প্রকার রোগ দেখা মিলুছে। তারপরে আমার কীটনাশক ঔষধ গুড়ি আমি বারম্বার ব্যবহার করছি মানে গোটিয়ে ফসলকু কিংবা গোটিয়ে আমার পনিপরিবাকু তা সময় পূর্ব তাকে আমি কোণ করিদেউছি পচাই দেউছি মানে তাকে আমি বঢাই দেউছি মানে নর্মাল যেপরি ভাবে আমার ফুলকোবি জায়গা দেখুথিবে ফুলকোবি জায়গা কোণ করথান্তি না চাষী মানে না কীটনাশক ঔষধ প্রয়োগ করিদেউছি যা ফলে কোণ হেউছি সে রাতারাতি কোণ হেউছি সে নিজের বংশকে বিস্তার করিদেউছি মানে বড় হয়ে যাচ্ছি সেই জায়গাকে আমি 24 ঘন্টা পরে ব্যবহার করা কথা নচেত যদি ব্যবহার করছি তাকে ধুয়াধুই করে গরম পানিতে তাকে কোণ করা কথা সফা করে খাওয়া কথা কিন্তু নাই আমি তো বিক্রিয়া পেমিলি লোভরে আমি যদি অধিক পরিমাণের কীটনাশক ঔষধ প্রয়োগ করি সেই ফসল গুড়ি আমি আনি খাই দেউছি যা ফলে আমি বিভিন্ন প্রকার ডায়াবেটিস হয়ে গলা তারপরে আমার বয়স ন হুণ একা চুটি ছড়ব বাল পাচিব তারপরে বিভিন্ন প্রকার রোগ বি আমি দেখা মিলি থাকে যা ফলে উন্নত ধরনের কৃষি আমার ফাইদা বি করাই থাকে এবং আমার নোকসান বি হলে করাই থাকে আপনার বলে আমি খাওব না কি আজ্ঞা না খাইবা কিছু অসুবিধা নাই কিন্তু রোগ বি আমার অধিক হলে কোণ হব না আমার রোগের বি অধিক টাকা পয়সা খরচ হয়ে যাই থাকে তেমনি বলে আমি কোণ করা না আমি অর্গানিক কৃষি কু কোণ করা প্রোৎসাহন দেবা কিংবা আমি প্রাকৃতিক কৃষি কু আমি কোণ দেবা প্রোৎসাহন দেবা সরকার বি দেখলে যে লোক মানকার আবশ্যকতা পাই এটা আবশ্যক অটে জরুরি অটে কিন্তু এই দুইটা কু মধ্যে আমি কোণ করা পড়ব না বেশি ধ্যান দেবাকু পড়ব নচেত ভারতের জনসংখ্যা তো 42 কোটি অছি বেশি দিন নাই আমার কোণ হয়ে যাব 30 কোটি মধ্যে পড়াছে কাই না সব খাই কম বয়সের সব লোকমানে মরিবে যা ফলে আমার সরকার কোণ করছে না জৈবিক কৃষি এবং প্রাকৃতিক কৃষি এই দুইটা কু করিয়া পেম বলি প্রোৎসাহন দৌছ আপন বলে কিভাবে ভাবে জৈব কৃষি কোণ প্রাকৃতিক কৃষি কোণ মানে এটি যাহা বি মধ্য প্রয়োগ করা যাও নাকি এটি কোনসি প্রকার প্রয়োগ করা যাব না এটি নর্মাল আমার কোণ যে বিহন কু এটি নর্মাল বিহন কু কোণ করা যাব বিনা যাব মানে রোপণ করা যাব এটি কোনসি প্রকার রাসায়নিক সার প্রয়োগ করা যাব না কিংবা কীটনাশক ঔষধ কীটনাশক ঔষধ ঔষধ প্রয়োগ করা যাব না মাটির উর্বরতা বঢাইবা পাই বলি মাটির উর্বরতা বঢাইবা পাই বলি বঢা ইবা পাই বলি আমি কোণ করিবা না বিভিন্ন প্রকার আমার কোণ যে খত হেগলা কোণ না খত খত হেগলা নহলে জীবাশ্ম হেগলা জীবাশ্ম হেগলা নহলে গোবর গোবর আচ্ছা বিভিন্ন প্রকার এই যাকে আমি কোণ না বিলরে নেই পকাইকি আমি কোণ করিবা না মাটির উর্বরতা কু আমি বঢাইবা দেখুন মাটির উর্বরতা বঢাইবা পাই আধুনিক কৃষি আমি কোণ করুথিলে রাসায়নিক সার প্রয়োগ করুথিলে কিন্তু এখি আমি কোণ কলে খত আপনার বলে খত কেমন তৈরি হয়ে না আমার বিভিন্ন সময়ের আমার কোণ যে গাই গুহাল হয়ে গলা না যদি আমার বিভিন্ন প্রকার পনিপরিবা চোপা এয়া সব আমার নিত্যদিন ব্যবহার আমার কোণ যে গৃহরু আমার বাহারি থাকে আর গাই বি মধ্যে রাখি সেমানকর গোবর বি মধ্যে পাই থাকে নড়া বি মধ্যে পাই থাকে এরকম আমি কোণ করা গোটে নির্দিষ্ট স্থানের নিয়ে কোণ করিদেবা তাকে সঞ্চিত করি রখিদেবা সে সবু যা যেতে বহুত ইরি হয়ে যাব তারপরে তাকে নেবা গাড়ি নদী হলে আমি কোটি পকাইদেবা বিলরে পকাইদেবা আমার ফসফরস আমার কোণ হয়ে যাব ফসফরসের মাত্রা বড়ে যাব জৈবাশ্মরে আমার কোণ হয়ে যাব জীবাশ্মরে জীবাশ্ম মানে কোণ যে মনুষ্যর অবশেষ হোক কিংবা প্রাণী মানকর অবশেষ হোক যেপরি আমি তার ওয়েস্টেজ হয়ে যাও কিংবা তার খাইবা পিইবা যাহা বি মধ্যে অছে সবু যা গোটে ঠার সংগৃহীত করিবা তারপরে নিয়ে আমি কোটি পকাইবা
বিলরে পকাইবা আমার উর্বরতা উৎপন্ন হয়েযাব কিছু অসুবিধা নাই আর ন্যাচুরাল উপায়ে আমার এটা হল তেমনি আমি কম কে ন্যাচুরাল ফার্মিং বলে কে আপনার বেলে ঠিক আছে উর্বরতা বড়া এবং নাইট্রোজেন পরিমাণ বড়া আমি খত এবং পঙ্ক ফঙ্ক এই সব আমি ব্যবহার করি পঙ্ক উপায় ব্যবহার করা যাই পঙ্ক কিংবা আপনার জাঁথে যে আপনার পরিবার পচারিবে যে আগে মাটির উর্বরতা বড়া যেতে কীটনাশক ঔষধ নাই কম করলে না গাই মানুষ নিয়ে কম করা হবার না সে খুয়া হয়েযাব রাত্রে জায়গা নিয়ে কোড়ি বাঁধা হব বিলের বাঁধা হয়েযাব সে খাইবে খাই সে কম করবে ঝাড়া করবে মানে যা বি গোবর সে মাটিরে পড়ব তাপরে তাকে নিয়ে হল করা যাব মানে এই ভাবে কম হল কম্পোস্ট আমার হয়ে যাচ্ছে তাপরে দেখা রাসায়নিক সার প্রয়োগ করবা আমি তাপরে আমি যদি ফসলরে আমার কম লাগিগাল কীট লাগিগাল কীট মানে কম না রোগ হয়ে গেল সে এটি আমি কীটনাশক ঔষধ ব্যবহার করে এটি আমি কম করবা এটি আপনার কম করবে না যেতবে মধ্যে রোগ লাগিযাব সেতবে আপনার কম করবে না হলদি আনবে হারি হলদি গুণ্ড আনবে হারি হলদি গুণ্ড পানি মিশাই তাকে আপনার কম ছিঞ্চবে সেতরে আমার কম হয়ে যাব না কীট গুড়ি মৃত্যুবরণ করবে ফসল কোশি প্রকার অসুবিধা হওয়া না কিংবা আপনার কম করবে নিম আনবে হারি নিম পত্র আনবে হারি নিম যা সব কম করবে শুকিয়ে দেবে সেইটাকে তারপরে গুণ্ড করি কম করবে পানি মিশাই সেটা ছিঞ্চবে নচেত আমরা আপনি কম করা যাইপার না বাড় গুড়ি করে যে আমার আড়ি অছি না কিয়ারি গুড়ি আমার অছি না এইপরি ভাবে কিয়ারি গুড়ি অছি কিয়ারি গুড়ি এইপরি ভাবে আড়ি গুড়ি দেখি বলছি না এই আড়ি গুড়ি আমি কম লগাদবা যে না বিভিন্ন প্রকার নিম গাছ লগাদবা যা ফলে আমার কম হব না কীট সেটি লাগবে না কিনা নিমটা আমার কম যে অ্যান্টিবায়োটিক ভাবে কাম করে এটা আমি করিপারিবা আউ অধিক রু অধিক মাটি কু ফুসফুসিয়া করা মেলি জিয়া কু আমি ছাড়িবা কম ছাড়িবা জিয়া জিয়া বেলে আপনার কম বেলে না কেঞ্চুয়া দেখি দিয়ে আপনার এইপরি ভাবে কম থাকে কেঞ্চুয়া যাক ইয়ে আমার কম হয়ে না যা আমি কম অর্থ বিবেদি কৌছি ইয়ে আমার কম কৃষক বন্ধু অটে জিয়া বি কম কুয়া যাই কৃষক মানকর বন্ধু কৃষক মানকর কম বন্ধু অটে কাহি না ইয়ে মাটিরে রহিলে মাটিরে চারিআড়ে যা আসা করি কম করেদব ইয়ে ফসফসিয়া করেদব এবং আমার কম পানি পবন আরামসে মাটি বাটে দেই গতি করি যাব হারে যা ফলে জিয়া আমি কম সেটি নিয়ে ছাড়িপার এটি কম অটে না যেত আমি কীটনাশক ঔষধ রাসায়নিক সার প্রয়োগ করা ফলে জিয়া গুড়ি মরি যাচ্ছে যা ফলে আমার কম হচ্ছে না মাটির উর্বরতা সাংে সাংে কমি যাচ্ছে এটি আমার সাংে সাংে মানে এটা আমার অধিক পরিমাণের হব এটি আমি সবু জায়গা কম করি দেখ ন্যাচুরাল ফার্মিং হল অর্গানিক ফার্মিং সবু জায়গা আমার কম যে অর্গানিক ফার্মিং দিয়ে মধ্যে যাব মানে এ সবু জায়গা যা মধ্যে কলি কি দেখ প্রাকৃতিক কৃষি জৈব জৈবিক কৃষি প্রায় সমান অটে এটি সবু যাক এটি কম যে প্রয়োগ করি আমি কম করছি এই কৃষি কু আমি উৎপন্ন করছেন আউটে আমি কম করিপারিবা না গোটিয়ে বিলরে আমি বারম্বার গোটিয়ে চাষ করিবা বুঝলা না ধান চাষ করলে আউ ধান চাষ আউ ধান চাষ নাই আমি কম করিবা না সেই বিলরে রোটেসন অনুযায়ী চাষ করিবা এবে আমি ধান চাষ করিদেলে তারপরে মুগ চাষ করিদেবা তারপরে হরড় চাষ করিদেবা আপনার হরড় চাষ আমি কাহিঁ করিবা হরড় দেখুন হরড় চাষ মানে আমরা যাতে কান্তুল কান্তুল চাষ কান্তুল গছক আমি যেতে গোটে বিলরে লগাইবা নাকি বিলরে লগাইলে কান্তুলর গোটে বিশেষত্ব হল কম না ইয়ে কম করে নাইট্রোজেন নিগত করাই থাকে দেখুন আমি যদি দরকার কম মাটি নাইট্রোজেন দরকার হরড় চাষ যেতে আমি করিদেবা ইয়ে কম করিদেব না মাটি কু আমার কম করিদেব না আমার নাইট্রোজেন পুরোপুরি নিগত করি ছাড়ব মানে আমার নাইট্রোজেন পরিমাণ বড়িগাল না কেউ চাষ কলা পরে হরড় চাষ এপরে আমি রোটেসন অনুযায়ী যেতে আমি কম করবা চাষ কাজ যা করবা সেতবে আমার কম হয়ে যাব না আমার প্রাকৃতিক কৃষি এবং আমার কম ন্যাচুরাল ফার্মিং যা অর্গানিক ফার্মিং আমার আরামসে হয়ে যাব এতে কোশি প্রকার কীটনাশক ঔষধ নাই যা ফলে এইগুলি মনুষ্য খাইবা দ্বারা কোশি প্রকার রোগ হবার না সুস্থ বি মধ্যে রহবে সবল বি মধ্যে রহবে আইঠার উৎপন্ন হয়ে ফসল ফসলর দাম এমানঙ্কর ফসলর দাম ফের কম অধিক অটে মানে এইয়াক অধিক রেটে যাচ্ছে যদি এইটি যদি আমার ধান কিলো যদি কম অটে 30 টঙ্কা অটে ধান কিলো যদি কম 30 টঙ্কা অটে তবে এটি সে ধান কিলো কেতে হয়ে যাব 60 টঙ্কা হয়ে যাব এক কেজি কেতে হয়ে যাব 60 টঙ্কা হয়ে যাব আপনার বলে কাই কি কাই না এটি আমার রোগ হব খাইলে এটি আমার রোগ হব না তেল করে সরকার আমার কম করছে ন্যাচুরাল ফার্মিং এবং জৈবিক কৃষি কম করছে অধিক প্রোৎসাহন এ বছর বজেটে দিয়েছেন আর এর করা লোকমান খাদ্যের আবশ্যকতা পূরণ করা পড়ব আটা তো আমি বর্তমান করা যাচ্ছে যা ফলে উৎপন্ন আমার কম হব উৎপাদন এটি কম হব কিন্তু স্বাস্থ্যকর পরিবেশ আপনার কম করে রইপারে খাই পারিবে এপরি ভাবে আমার কম হয়ে জৈবিক কৃষি এবং আমার কম যে প্রাকৃতিক কৃষি আপনার কম বুঝিপার্থে এর ফাইদা কম আপনার জাঁপার্থে
আগে আমার কোশ্চিন এটি বারম্বার পরীক্ষায় পচারছি যে যে ভারতের এপরি গোটে রাজ্যের নাম কুয় যেটি কেবল হি কেবল জৈবিক কৃষি হি করা যাই থাকে, সেটি কোনসি প্রকার ফার্টিলাইজেশন কিংবা কোনসি প্রকার রাসায়নিক সার প্রয়োগ করে যায় না। ই আমার কোন রাজ্য না? সিকিম রাজ্য। কে হি যাব? সিকিম রাজ্য, যেটা কি ভারতের আমার কোন যে আছে বুঝলানি। আজ আমি কোন কথা নেই, আমরা ভাত সহ মিশিছিলা এই সিকিম রাজ্যের কোন করা যাচ্ছে, পুরাপুরি জৈবিক কৃষি করা যাচ্ছে। প্রাকৃতিক কৃষি জৈবিক কৃষি প্রায় সমান আটে। আশা করছি আপনার কোন যে আধুনিক কৃষির মেরিট এবং ডিমেরিট বুঝিপারে, এবং আমি কাহিকি প্রাকৃতিক কৃষি এবং জৈবিক কৃষি দ্বারা উৎপন্ন ফসল খাইবা আবশ্যক অটে আপনার বুঝিপারে। আজ এত জয় হিন্দ।